হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আর আমি চলে এসেছি আজকে একদম ভিজে চুলে, তোমরা দেখতেই পাচ্ছ ওয়েট হেয়ার নিয়ে চলে এসেছি। আর ওয়েট হেয়ারটাকে আজকে তোমাদের সামনে হেড ব্যাঙ্গিং করে দেখাবো। এই যে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিজে চুল। এই যে দেখো গাইস, টপ টপ করে জল পড়ছে, মানে এত ভিজে যে এই ভিজে চুলটাতে আমি তোমাদের সামনে হেড ব্যাঙ্গিং করে দেখাবো। তখন আমাকে একটা রিকোয়েস্ট করেছিল যে ওয়েট হেয়ার হেড ব্যাঙ্গিং করে দেখাতে। তো ভাবলাম আজকে যখন চুলটা ভিজেই আছে, তো সেক্ষেত্রে ওয়েট হেয়ার হেড ব্যাঙ্গিং করে দেখানোটা কোনো ব্যাপার না। তাই ভাবলাম যে আজকে ওয়েট হেয়ার হেড ব্যাঙ্গিংটা তোমাদের সামনে করে দেখানোই যেতে পারে। তাই দেখো আমি চলে এসেছি। আর ফার্স্টে আমি চুলটাকে কিন্তু ফ্রন্ট সাইডে নিয়ে এসেছি। ফ্রন্ট সাইডে নিয়ে এসে দেখো আমি হেড ব্যাঙ্গিং করা স্টার্ট করে দিয়েছি। সো গাইজ দেখতেই পাচ্ছ, যেহেতু আমি দাঁড়িয়ে হেড ব্যাঙ্গিং করছি, তো সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু বসে হেড ব্যাঙ্গিং করলে অতিরিক্ত প্রবলেম হয়, মাথা ঘোরে। আমি দেখেছি বিষয়টা, কেন মাথা ঘোরে আমি জানি না। কিন্তু দেখো আমি দাঁড়িয়ে হেড ব্যাঙ্গিং করছি, আমার কিন্তু কোনো ব্যাপার না। আর দেখো হেড ব্যাঙ্গিং করার চোটে আমার ফোনের যে চার্জারটা সেটা এক্ষুনি পড়ে যাচ্ছিলো, তো লাস্টে চার্জারটা খুলে রেখে দিয়েছি। তো আবারও একবার স্টার্ট করছি হেড ব্যাঙ্গিং করা। তো দেখো তোমরা প্লিজ স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমার পাশে থাকবে, এটুকুই আমি আশা করি। সো প্লিজ স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা খুব বেশি বড় হবে না, প্লিজ দেখতে থাকো ভিডিওটা। সো গাইজ, ভিডিওটা যেখানেই শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সো বাই বাই।